তো বন্ধুরা আমাদের অনেকদিন আগে আমাকে ফোন দিয়ে বলছিল কিন্তু আমি আসতে পারি না, কিন্তু আজকে আসলাম। তো এই সমস্যাটা কিতে হয় আর এ ধরনের সমস্যা কিন্তু তোমাদের হতে পারে, আর কিভাবে সমাধান করবা এটাও আজকে ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছি। তো আপনার সেলাই মেশিনটা আসলে কি সমস্যা, কি আওয়াজ করে? এই আওয়াজ করে। আচ্ছা আচ্ছা, মেশিনটা কি আপনার এই আওয়াজটাই করে না এবং অন্য কোনো সমস্যা আছে? অন্য কোনো সমস্যা নেই, খালি আওয়াজ করে। খালি আওয়াজ করে। কতদিন হইতে? এই মাস খালি। 1 মাস। তো বন্ধুরা আমাদের অনেকদিন আগে আমাকে ফোন দিয়ে বলছিল কিন্তু আমি আসতে পারি না, কিন্তু আজকে আসলাম। তো শুধু আওয়াজ করে, মানে চালাইতে হলে হেডফোন দিয়ে এরপরে কাজ করা লাগে, এই অবস্থা। তোমাদের সামনে কিন্তু চালাই দেখাইছে। তো এই সমস্যাটা কিতে হয় আর এ ধরনের সমস্যা কিন্তু তোমাদের হতে পারে, আর কিভাবে সমাধান করবা এটাও আজকের ভিডিওতে দেখাবো। তো আসলে এই সেলাই মেশিনটা কিন্তু এখন অ্যাভেলেবেল ঘরে ঘরে রয়েছে, আর এই মেশিন গুলো কিন্তু আমাদের মা বোন যারা আছে এরাই বেশি চালায়। আর ছোটখাটো সমস্যা এই সেলাই মেশিনে বেশি হয়ে থাকে, আর এই ছোটখাটো সমস্যা কিন্তু আমরা সমাধান করতে পারি না। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছে, কি সমস্যা আজকের ভিডিওতে দেখাবো। তো আমি মেশিনে বসলাম, মেশিনটা আবার একটু চালাই নেব। বাপরে বাপ, এত আওয়াজ মেশিনে! এই অবস্থায় কাজ করছেন এতদিন? জি। বন্ধুরা, সেলাই মেশিনটা এতটাই শব্দ করে ধারণার বাইরে। তবে আজকের এই শব্দটা কিভাবে বন্ধ করব সেইটাই তোমাদের আজকে দেখাবো। আমি মেশিনটা তুলে নিচ্ছি, তুলে নেওয়ার পরে যে কাজটা করব, এখানে দেখো অনেকগুলো পার্টস আছে। এই পার্টসের সাইজেই কিন্তু সেলাইটা হয় এবং এই পার্টসের জন্যই কিন্তু এই শব্দটা হয়। তার কারণ আমরা যখনই মেশিনটা চালাই তখনই কিন্তু এই পার্টসগুলো কিন্তু লড়াচড়া করে, আর এই পার্টসগুলো যখনই লুজ হয়ে যায় বা স্ক্রু লুজ হয়ে যায় তখনই কিন্তু এই আওয়াজটা বেড়ে যায় এবং শব্দটাও বেড়ে যায়। দেখো এখানে 3টে শেপ আছে, এই শেপ 3টায় কি কি কাজ হয় সেটাও তোমাদের আজকে বলে দেখবো। যে মাঝের শেপটা, এই মাঝের শেপটা কিন্তু সেলাই হয়। নিচের শেপটায় দাঁত সামনে পিছনে নেওয়া যায় এবং উপরের শেপটায় দাঁত উপরে নিচে করা যায়। তো বন্ধুরা 3টে কাজে, এই 3টে শেপে 3 ধরনের কাজ হয়। এখন দেখো এখানে যে অংশটা আছে এই অংশটা কিভাবে লড়াচড়া করে, পুরো মেশিনের শব্দটাই কিন্তু এখানে, মেশিনের শব্দটা এখান থেকেই আসে। তো এইটা কিভাবে ঠিক করবো আজকের ভিডিওতে দেখো। বন্ধুরা দেখো, তোমাদের কখনো যদি সেলাই মেশিনে শব্দ হয় এরকম, তোমরা চেক করবা যে এগুলো লড়ে কিনা, তাহলে তোমরা সমস্যাটা ঘরে বসে বসে সমাধান করতে পারবা। চেষ্টা করবা, চেষ্টা করতে ভুল করবা না, কারণ এই মেশিনটা যদি তুমি মেকারের কাছে নিয়ে যাইতা তাহলে তোমার এই মেশিনটার নরমালে 4 থেকে 500 টাকা যেত, এবং এই মেশিনটা মেকারের কাছে নিয়ে যাওয়া আবার আনা, এখানে যে অনেক সময় লস এবং অনেক পরিশ্রম হতো। তো এখান থেকে যদি তুমি এই সমস্যাটা তুমি যদি ঘরে বসে বসে সমাধান করো, তোমার টাকাও বেঁচে যাবে, তোমার সময়ও বেঁচে যাবে। তো বন্ধুরা সব দিকেই চিন্তা ভাবনা করতে হবে। তো আমি কিভাবে ঠিক করি সেটা তোমাদের দেখাবো। তো এখন যে কাজটা করবো, একদম সহজ একটা কাজ করব। দেখো এখানে একটা নাট লুজ হয়ে গেছে, এই লুজটার কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তো এখানে মাইনাস আছে, এটা কিন্তু সব সেলাই মেশিনই আছে। তো আমি মাইনাস স্ক্রু ড্রাইভার থেকে ভিতরে দিতেছি। দেখো আমি প্যাচটা ভিতরে দিতেছি, জানো এইটা টাইট হয়। এখন কিন্তু আস্তে আস্তে টাইট হইতেছে, যেটা লড়তো সেটা কিন্তু আস্তে আস্তে টাইট হইতেছে, কারণ আমি কিন্তু এখান থেকে নাটটা টাইট দিতেছি। তো বন্ধুরা একটাই ফলো করবা, যে বেশি টাইট দেওয়া যাবে না, নাটটা বেশি টাইট দিলে কিন্তু মেশিনটা জ্যাম হয়ে যাবে। তো সেটাও লক্ষ্য করতে হবে। মিডিয়াম জানো, হাত দিয়ে দেখলে হবে যে এখন লড়ে না, এই অবস্থায় কিন্তু আমি কিন্তু নাটটা টাইট দিয়ে দিচ্ছি। নাটটা টাইট হইলেই কিন্তু স্ক্রুপটা টাইট হয়ে যাবে। তো এটাও ফলো করবা। এই দেখো প্লাস দিয়ে আমি টাইট দিয়ে দিলাম, হয়ে গেল নাটটা টাইট দেওয়া। এখন আমি হুল যেটা বলা হয়, হুলটা আমি ঘুরাই দেখবো মেশিনটা কতটুকু ফ্রি হয়েছে। তো মেশিনটা অনেক অনেক ফ্রি হয়ে গেছে বন্ধুরা। এখন যে কাজটা করবো, দেখো এখানে শেপগুলো, যে শেপগুলো লড়াচড়া করতো কিন্তু সেগুলোও কিন্তু এখন আর লড়াচড়া করে না, এগুলো সমস্যার সমাধান হয়ে গেছে। তো বন্ধুরা এখন যে কাজটা করবো, আমি মেশিনটা আবারও বসাই নেবো স্ট্যান্ডে, কারণ এখানে বসানোর সময় লক্ষ্য করবা এখানে দুইটা আছে, আংটার মতন আছে। এই আংটা দুইটা কিন্তু এই মেশিনের আংটার ভিতরে ঢুকবে। দেখো তোমাদের চোখের সামনেই কাজগুলো করলাম। তো এ ধরনের ছোটখাটো সমস্যা তোমাদের হলে তোমরা ঘরে বসে বসে সমাধান করে নিবা। তো সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবা। বন্ধুরা আমি তোমাদের চোখের সামনেই আবারও চালাই দেখাবো যে কতটা আওয়াজ কমছে। এই যে দেখো, আগের চেয়ে কমছে না? হ্যাঁ বন্ধুরা, আওয়াজটা কত কমছে না বাড়ছে সেটা আমি যার মেশিন যে চালায় তার কাছ থেকেই শুনে নেব। তো আপনি একটু চালাই দেখেন তো মেশিনটা আওয়াজ কমছে কিনা। এখন কি আপনার আওয়াজটা কমছে সেলাই মেশিনটা? আওয়াজ কমছে, মেশিন ঠিক আছে। ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে। আপনাকেও ধন্যবাদ। তো বন্ধুরা আজকে তোমাদের চোখের সামনেই কিন্তু এই আওয়াজটা কিভাবে সমাধান করলাম, কিভাবে বন্ধ করলাম তোমাদের চোখের সামনেই। তো এ ধরনের সমস্যা হলে তোমাদের ঘরে বসে বসে শিখে বসে সমাধান করে নিবা। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকার আসে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।